আসসালামু আলাইকুম নার্স কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন টেন্ডার। সো লেটস স্টার্ট। সো ফার্স্ট আমি এখানে একটা বোল নিয়ে এটার মধ্যে 2 কাপ boneless চিকেন নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে 1.5 টেবিলস্পুন গার্লিক পেস্ট দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিলস্পুন জিঞ্জার পেস্ট, স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। চাট মশলা দিয়ে দিচ্ছি 1/2 টেবিলস্পুন। চিকেন টিক্কা মশলা দিয়ে দিচ্ছি 1/2 টেবিলস্পুন। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। এখন একটা বাটিতে 2টা ডিম ক্র্যাক করে নিচ্ছি। আর এটাকে বিট করে নিব। বিট করা হয়ে গিয়েছে। এখন এখানে 1 কাপ ফ্লাওয়ারের মধ্যে 1 টেবিলস্পুন কিউমিন পাউডার and 1/2 টেবিলস্পুন চিলি পাউডার দিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন সবগুলোকে নিয়ে ফার্স্টে একটা চিকেন টেন্ডার নিয়ে এটাকে ফ্লাওয়ারে ডিপ করে দেন ডিমে ডিপ করছি। ডিমে ভালো করে কোট হয়ে গেলে এটাকে আবার ফ্লাওয়ারে ডিপ করব। আবার ডিমে ডিপ করে এটাকে ব্রেড ক্রাম্পে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম্পে ভালো করে কোট করে নিচ্ছি। এভাবে করে সবগুলো করে নিব। এখন এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ওয়ান সাইড ফ্রাই হয়ে গেলে এটাকে উল্টিয়ে আরেকটা সাইডে ফ্রাই করে নিচ্ছি। এখন এগুলোকে একটা কিচেন টাওয়ালে রেখে দিচ্ছি। আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট রেসিপিতে। টিল দেন টেক কেয়ার। আল্লাহ হাফেজ।